আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি চিকেন রোস্ট করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই শীতের মধ্যে একদমই কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু উপায় নেই, রান্নাবান্না তো করতেই হবে। বাচ্চারা আজকে বায়না ধরেছে রোস্ট খাবে, তো এই তো কাজ শুরু করলাম। এখন দুপুর প্রায় 12:30 বাজে। তো আমি আসলে একটু দেরিতেই রান্নাবান্না করি। তো রান্নাবান্না করতে চলে আসলাম। রোস্টগুলোকে আগে একটু হলুদ, একটু লবণ এবং সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন জাস্ট ভেজে ফেলতেছি। তা আমি এক এক সময় এক একভাবে রোস্ট করি। আজকে এইভাবেই করছি। কখনো একদম সাদা করি, কখনো হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে কালারটা চেঞ্জ করি, এইভাবেই করি। তো আজকে একটু মরিচের গুঁড়ো দিয়ে কালার করে করব। সাদাটাও বেশ মজা লাগে। তো এই তো সবগুলো রোস্ট আমি ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। রোস্ট আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি আরেকটি চুলায় তেল দিয়ে দিলাম, তাতে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ আমি এখন এখানে কুচানো পেঁয়াজ একটু কম করেই দিচ্ছি, কারণ আমি আর একটু বাটা পেঁয়াজও দিব। তো এই তো পেঁয়াজগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব, একটু বাদামি কালার হওয়া পর্যন্ত। আসলে রান্না হচ্ছে এক একটা আর্ট। যে যেরকম করে রান্না করে সেইভাবেই, যখন যেভাবে করি সেইভাবেই মজা লাগে। এক একজনের রান্নার ধরন আসলে এক এক রকম। রোস্টেরও এক একজন এক এক রকম করে আমি নিজেই বিভিন্নভাবে রোস্ট করি। তো আজকে যেভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। আর মশলাটা কষানো সবচাইতে জরুরি। মশলা যত বেশি কষাবেন ততই রান্না মজা হবে। তো আমি আগে পেঁয়াজ দিয়ে সেটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষাবো। এই মশলা কষাতে কষাতে আপনাদের কাছে প্রতিদিনের মতো অনুরোধ করে যাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, প্রত্যেকটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহ দেয়, অনুপ্রেরণা দেয়। যত বেশি সাবস্ক্রাইবার হবে তত ভালো ভালো কন্টেন্ট তৈরিতে আমারও উৎসাহ উদ্দীপনা বেড়ে যাবে। আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে। আরও নতুনত্ব কীভাবে কী করা যায় সেটাই আমি সবসময় ভেবে যাচ্ছি। আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সবসময় সাপোর্ট করবেন। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু রোস্ট মশলাও দিয়ে দিলাম তার সাথে। প্রত্যেকটা মশলা দিয়ে আমি একটু একটু করে ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। রোস্ট মশলার একটা প্যাকেটে আমার হয়ে যাবে, আমার এখানে প্রায় 8-10 পিসের মতো চিকেন আছে। তো হয়ে যাবে আমার একটা রোস্টেড মশলা থেকে। আমি একটু পরিমাণ মশলা আগেই দিয়ে দিয়েছি, আর বাকিটা আমি যখন মাংস দিব তখন দিব। তো এই তো আমি এখন টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। এখন টক দইকে ভালো করে কষিয়ে নিব। ডিপে ছিল টক দইটা, সব ভালো করে ছুটে নিই এখনও। তো যতটুক হয়েছে ততটুকুই আমি দিয়ে দিচ্ছি। তো একটু লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচটা একটু ঝালও করবে, আবার হচ্ছে একটু কালারটাও চেঞ্জ করে দিবে, সুন্দর একটা কালার নিয়ে আসবে। একটু জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া সবই আজকে ট্রাই করছি। অন্য সময় অবশ্য জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়ো এগুলো আমি দেই না, একদম সাদা করে করি। তো আজকে একটু কালারফুল করব, তো সব কিছু একটু মশলাপাতিও বাড়িয়ে দিচ্ছি। তো এই যে ভাজা রোস্টগুলো এখন ঢেলে দিচ্ছি। আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ পর্যন্ত কষিয়েছি। আসলে ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য আপনাদেরকে আমি কেটে কেটেই দেখাচ্ছি আর কি। মশলা কষানোর উপর নির্ভর করে প্রত্যেকটা রান্নায়। মশলা যত বেশি কষাবেন রান্নার টেস্ট ততই বেড়ে যাবে।
তো এই তো আমি এখন এই মশলাগুলোকে চিকেনের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে আমি 5-7 মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন আমি এখানে একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ আমি রোস্টে কোনো পানি ইউজ করি না, এই দুধের উপরেই এই রোস্টটা হয়ে যাবে, এখানে আর কোনো পানি দিব না। তো ভালো করে রোস্টটাকে মিক্স করে এখন ঢাকনা দিয়ে অল্প আছে এটাকে একদম রান্না করে নিব, কারণ রোস্টটা এমনিতেও ভাজা অনেকটাই হয়ে গিয়েছে, তো বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণ পরিমাণ রাখলেই হয়ে যাবে। তো আমি বাকি যে রোস্ট মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। আসলে শীতকালে সব ধরনের খাবারই ভালো লাগে, একটু রিচ ফুডও শীতকালে খেতে খুবই ভালো লাগে, আর ভালোভাবে হজমও হয়ে যায়, পেটেও কোনো সমস্যা করে না। তো এই জন্য শীতকালটা আমার খুবই ভালো লাগে, ভর্তা বলেন, পাকোড়া বলেন, বিভিন্ন রিচ ফুড বলেন, শীতকালে আমার বেশি ভালো লাগে। তো এই তো আমি ভালো করে মিক্স করে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো একটু রোস্ট মশলা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ জন্য রান্না করে নিব। তো এই তো আমার রোস্ট প্রায় হয়ে গিয়েছে, এখন আমি এতে একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং সেগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। তো আমি রোস্টের মধ্যে সব সময় ঘি দিই, কিন্তু আজকে দুঃখের বিষয় আমি রান্না বসানোর শেষে গিয়ে দেখি আমার ঘিয়ের কোটায় কোনো ঘি নেই। তো এটা অত্যন্ত দুঃখের বিষয়। আপনারা রান্না হওয়ার পরে সামান্য একটু ঘি ছড়িয়ে দিবেন, বেশ ভালো একটা সেন্ট আসে। একটু হালকা 1-2 চিমটি পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি। রোস্ট হয়ে গেলে পরে এই একটু চিনি দিয়ে দিলে ভালোই হয়, একটু ঝাল একটু মিষ্টি, তো এই ধরনের রোস্ট খুবই ভালো লাগে। তো আমি একটু কেওড়া এবং গোলাপ জল মিক্স করা কেওড়া গোলাপ জলও দিয়ে দিলাম। তো এখন আমার রোস্ট হয়ে গিয়েছে, আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে টেস্টটা আরও বেড়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এই যে রোস্টের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আমি একদম একটু গ্রেভি করে মাখা মাখা করে রান্না করেছি, এই ঝোলটাই আমার বেশ মজা লাগে। এই রোস্টের গ্রেভিনেসটাই আসলে খুবই ভালো লাগে, এটা খেতেও বেশ মজা লাগে। তো আমার রোস্ট হয়ে গিয়েছে, তো আরেক চুলায় আমি পোলাও বসিয়ে দিচ্ছি, একটু পোলাও করে নিব ভাবছি, আজকে আর তেমন কিছু রান্না করছি না, পোলাও রোস্ট আর একটু সালাদ করে নিব, এটাই ওদের বেশ পছন্দ। তো আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে বেরেস্তার মতো করে নিয়েছি, এখন আমি পোলাও চাউলগুলো দিয়ে দিলাম। আসলে পোলাও দিয়ে চাউলগুলোকে ভালো করে ভেজে নিতে হয়, এতে করে পোলাও টেস্টটাও বেশ ভালো আসে, যত ভাজবেন ততই ভালো। তো এখন আমি আদা রসুন দিয়ে দিব। অনেকেই আবার তেল পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে দেয়, এটাতে আমার মনে হয় যেন পোলাওর সেন্টটা কম হয়। তো আমি পোলাও এই জন্যই আগে পোলাও চাউলটাকে ভালো করে ভেজে একটা সেন্ট বের হয় তখনই আমি আদা রসুনটা দেই, এতে করে আদা রসুনের কাছে মানে পোলাওর চাউলের সেন্টটা নষ্ট হবে না, সেন্টটা ভালো থাকবে। তো এই তো আমি আবার আদা রসুন দিয়ে ভালো করে চাউলটাকে আবার ভেজে নিয়েছি, এখানে আমি 2.5 পট চাউল দিয়েছি, তো সেইভাবে আমি মেপে পানি দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় মেপে পানি দিই, তাহলে আমার একদম মানে ভালোভাবে হয়। 2.5 পট চাউলে আমি 5 পট পানি দিব, একটু বাড়িয়ে দেই কারণ আমার বাচ্চারা আবার একটু ঝরঝরাটা কম পছন্দ করে, তারা একটু নরম হলেই তাদের খুব পছন্দ। তো এই জন্য আমি প্রায় 6.25 পট 6 মগের মতো পানি দিয়ে দিলাম। তো এই তো আমার পোলাও প্রায় হয়ে যাচ্ছে, এই যে পোলাও হয়ে গিয়েছে, এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি।
এই যে হয়েও গিয়েছে। তো এর মধ্যে আমরা গোসল করে নামাজ পড়ে সবাই খাওয়ার জন্য চলে আসলাম। তো আসলে সাজানোটা যখন এভাবে করে সাজানো হয়, যে কোনো জিনিস ডেকোরেশনটা খুব চোখে পড়ে। তো সুন্দর ডেকোরেশন করলে খেতেও ভালো লাগে। তো আমি রোদশী রাফানকে একটু ডেকোরেশন করে দিচ্ছি সুন্দর করে, একটু সালাতও করেছিলাম। তো ওরাও বসে আছে খাওয়ার জন্য, ওদেরকে রেডি করে দিচ্ছি, ওরা খেয়ে ফেলবে। এটা রোদশীর। ডেকোরেশন সুন্দর হলে আসলে দেখতে সুন্দর লাগলে খেতেও অবশ্যই ভালো লাগে। তো এই তো রোদশী খাওয়া দাওয়া প্রায় শেষ। সে এখন হাড্ডি খাচ্ছে। হাড্ডি তো তার খুব পছন্দ। বসে বসে খাওয়ার শেষে মনে হয় 1 ঘন্টা পর্যন্ত হাড্ডি চিবে। এই যে দেখেন তার কী অবস্থা, সোফায় একদম লুটিয়া পুটিয়া খাচ্ছে সে। তো সে খেতে থাক। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।